গুড্ডু, আরে ঘরের একই অবস্থা। গুড্ডু কোথায় গেছে? গুড্ডু কোথায় গেছিলি তুই? ঘরের এই কি অবস্থা করে রেখেছিস? তোর কি বুদ্ধি শুদ্ধি কিছুই নেই? থাকবো না আর এখানে। গুড্ডু আবার রাগ দেখিয়ে কোথায় যাচ্ছে? আরে এটা কি? আমি তো সকালে আয়না দেখছিলাম, আমার মুখে কি যেন হয়েছিল। গুড্ডু তো পাশে থেকে সব দেখেছে। এই ক্রিম আনতে হয়তো বাইরে গিয়েছিল আর আমি ওকে ভুল বুঝলাম। গুড্ডু আমার সোনা, কোথায় তুই? এই তো আমার গুড্ডু। সরি বাবা, আমি তোকে ভুল বুঝেছিলাম। চল, তোকে নিয়ে যেতে এসেছি। সত্যি মা, চলো আমরা বাড়ি যাই। আর তোমরা আমার ভালো গুড্ডুর জন্য লাইক সাবস্ক্রাইব করে দিও।